আমার যে কোকাটেল পাখিটা ছিল ওইটা মধ্যে একজন মারা গেছে। তো বন্ধুরা আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের কোকাটেলের পাটনা নিয়ে আসছি। জুম করে দেখাই, আশা করি এখন দেখতেছেন আপনারা দেখতেছেন হয়তো এই যে রংধনু। সালামু আলাইকুম, আমি রাফিদ এন্ড ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। আজকের ভিডিওটা অনেকটা স্যাড ভিডিও হতে যেতেছে, বিকজ আজকে আমার এই পাখির সেটআপে একটা দুর্ঘটনা চলে গেছে। তো দুর্ঘটনা হচ্ছে, আমার যে কোকাটেল পাখিটা ছিল ওইটা মধ্যে একজন মারা গেছে। আপনারা অনেকে আমার স্টোরিটা দেখছিলেন, অনেকেই কষ্ট পাইছেন, অনেকে জিজ্ঞেস করেন ভাইয়া কিভাবে মারা গেছে। তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে খোলামেলা কথা বলবো। এবং আমার পাখি কিন্তু আস্তে আস্তে অনেকটা কমে গেছে, এখন বলতে গেলে অল্প কয়েকটা পাখি আছে এবং অনেকে চলেও যাবে, অনেকটা সেটআপ যেগুলো আছে একটা ওটাও চলে যাবে। সবকিছু আজকের এই ভিডিওতে খুলে বলবো। তার আগে যেহেতু আমার কোকাটেল চলে গেছে, এর জন্য কোকাটেলটা একা একা বসে আছে, তাই ভাবলাম যে ওর জন্য পার্টনার নিয়ে আসি। তো এখন যাবো পার্টনার আনতে, পার্টনার নিয়ে আবার আপনাদের সাথে দেখা করতেছি। তো বন্ধুরা দেখতেছেন কোকাটেল পাখিটা মাত্র কিনে নিয়ে আসলাম। ওটা আমার যে সাথে যেটা ছিল পাখি ওটাও নিয়ে গিয়েছিলাম, কারণ ওটা মেল না ফিমেল এটা নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম, কারণ যার কাছ থেকে কিনেছি সে শিওরভাবে আমাকে বলেনি। তো যাই হোক, যার কাছ থেকে কিনেছি সে তো আমাকে ধোঁকা দিয়েছে, বাট এইবার শিওরভাবে চিনলাম আমারটা ছিল ফিমেল, যেহেতু আমার মেল দরকার ছিল মেলটা কিনে নিয়েছি। তো বন্ধুরা আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের কোকাটেলের পার্টনার নিয়ে আসছি। এন্ড বাহিরে অতিরিক্ত পরিমাণ গরম ছিল কয়েকদিন যাবত, আজকে আরো বেশি গরম ছিল। বাট হঠাৎ করে বিকালবেলা আমি আমার এই রোদের কারণে ত্রিপল দেওয়া ছিল, এটা উঠাইলাম, আর এর মধ্যে দেখি যে ওখানে বৃষ্টির মতন একটা সম্ভাবনা আছে, অন্ধকার হয়ে গেছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, আপনি যদি দেখেন একটু বাইরে কিন্তু বেশ অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, ও একটা ভালো কথা, রংধনু দেখা যাচ্ছে, দেখতেছেন কিনা আমি জানি না, খেয়াল করুন রংধনু। আমি একটু জুম করে দেখাই, আশা করি এখন দেখতেছেন আপনারা দেখতেছেন হয়তো এই যে রংধনু। বাহ, মাশাআল্লাহ, বেশ সুন্দর লাগতেছে। এবং যেটার জন্য আজকের এই ভিডিওটা করা, আমাদের কোকাটেলের পার্টনার। সো অলরেডি দেখছেন কিভাবে নিয়ে আসছি ওকে। সো এখন টোটালি যে মূল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটাই। তো চলেন আগে পাখিগুলো দেখাই। তো ফার্স্ট অফ অল আপনারা মজা পাবেন এই ছোট্ট খাঁচাটা দেখে। তো এই খাঁচার ভিতরে আমি আমার যে নিজের বেবি হয়েছিল এই এদের দিয়ে, আপনারা অনেকেই জানেন এই সেটআপ থেকে লুটিনো থাকে একটা, মানে ওর মাটা হচ্ছে লুটিনো রেড আই, এবং এটা একটা নর্মাল যে ক্লাসিক বলি ওই ধরনের জাতের। বাট আল্লাহর রহমতে এখান থেকে হচ্ছে সবসময় আমার একটা অ্যালবিনো বের হয়। তো এইবার 5টা ডিম দিয়েছিল, তো আমি কোরবানির কারণে অনেকটা ব্যস্ততা থাকার কারণে আমি যত্ন নিতে পারি না, 3টা বাচ্চা মারা যায়। তো তখন আমি ভাবি হয়তো বাচ্চাগুলো অটোমেটিক হাড়ি থেকে পড়ে যায়, যার কারণে খাবার না পেয়ে মারা যায়, কিন্তু আসলে তা না। সেদিন আমার 2টা বাচ্চা ছিল, একটা ইয়েলো কালার এবং একটা এই যে হোয়াইট কালার যেটা দেখাচ্ছি এইটা। কিন্তু এই ইয়েলো অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে ইয়েলো কালারটাকে এই মা মেরে ফেলে। এইটাই সবচেয়ে ভয়ানক একটা কাহিনী। আমি মানে বলতে পারতেছি না, এতটাই খারাপ লাগতেছে। দেখেন এই মুহূর্তে যদি দেখাই, এই দেখেন এই হলুদটার মুখে রক্ত লেগে আসে, অর্থাৎ মাথার মগজ টগজ পাখির যা সব খেয়ে ফেলছে। একটা মা হয়ে কিভাবে পসিবল এটা আমি বলতে পারতেছি না। তো এটা কি বলবো, এই কারণে আসলে আমার মন মেজাজ একদমই খারাপ, অনেক খারাপ লাগতেছে। কারণ কোকাটেল মারা গেছে ঠিক আছে, তারপর ওইরকম এতটা স্যাড হয়নি, কারণ যাক আসবে নিউ একজন মেম্বার। বাট এইটা দেখে খুবই খারাপ লাগতেছে। তো এদেরকে আমি সেল করে দিব, এর আগেও তারা অনেক কিছু করছিল, তাই ভাবলাম যে না, এরা আসলে আমার জন্য ভালো লাগতেছে না, তো এদেরকে সেল করে দিব। এরা হয়তো নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন না এদেরকে। তো আপাতত এদেরকে আল্লাহ হাফেজ। এদেরকে অনেক ভালোবাসছিলাম, বাট এরা সেই ভালোবাসার মূল্যায়নটা দেয়নি। যাই হোক, আর আমাদের ফার্স্ট যে জোড়াটা ছিল, এই যে ওরা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে, ডিম ভিতরে আছে 4টা ডিম মেবি দিচ্ছে ওরা। এরা খুবই ভদ্র, এরা কখনো বাচ্চাদের মারে না। কি বলবো, এদের প্রশংসা আসলে অনেক। এটাকে দেখছেন, ও কিন্তু মোটামুটি আমার কথা শুনে আমার হাত দিলে হাতের ইশারা বুঝে। সো এটা ইনশাল্লাহ যেহেতু আমার ফার্স্ট জোড়া, ওরা শেষ পর্যন্ত থাকবে আমার। এন্ড এখন যেটা করব আমাদের সেই কাঙ্ক্ষিত, আর এটার দিকে অনেকে মজা পাবেন। এই দেখছেন ওকে কি করবো, আমার আসলে বর্তমানে খাঁচার খুব প্রয়োজন। খাঁচা আমি সেট আপ যে কই রাখবো কিছু বুঝতেছি না। তো এই সেট আপটা আলাদা করলে, ওদের আলাদা করলে আমি সবকিছু খুঁজে পাবো। তো ওদের আলাদা করি, তারপর এদেরকে একটা ব্যবস্থা করবো আমি। আর যার জন্য আজকের এই ভিডিওটা করা, অর্থাৎ আমাদের এই যে কোকাটেল নতুন মেম্বার চলে আসছে আমাদের। কি খবর তোমার?
তো হঠাৎ করে কিন্তু বৃষ্টি, মানে বৃষ্টি বলতে বাতাস শুরু হয়ে গেছে। তেরপল দিয়ে দিয়েছি হঠাৎ করে আপনাদের কথা বলতে বলতে ঝড় শুরু হয়ে গেছে। কারণ হঠাৎ ঝড় শুরু হয়ে গেলে সাথে সাথে এটা না নামালে রিস্ক হয়ে যায়। এদিকে মাগরিবের আজানও দিয়ে দিতেছে প্রায়। তো এখন যে কথাটা বলতে আসছিলাম সেটা হচ্ছে আমাদের যে কোকাটেল নতুন মেম্বার আসছে, তো ওকে আজকে আমরা কিনে নিয়ে এসেছি। যেহেতু বাইরে অত নয়েজ হচ্ছে অনেক, আমরা এই বিষয়টা আসলে কি বলবো, রোডের সাথে বাসা হওয়ার কারণে এটা প্রায় সময় হয়ে যায়। তো তো দেখতেছেন এখন এই যে আমার, তো ও তো আমার আগেই ছিল, আর নতুন মেম্বার চলে আসছে ও। যাক, যে আসছে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। আর যেটা বললাম এই মুহূর্তে যে আমাদের সেট আপ কিন্তু খালি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ওরাও চলে যাবে, ওরা চলে গেলে দেখা যাচ্ছে যে ওরা নিচের জোড়াটা ওরা থাকবে। আর এরা এর সাথে একটা জোড়া দিব আমার নিজেরই বেবি, ওরা যে ডিম পারতেছে ওদের বেবি থেকে এখান থেকে একটা জোড়া দিব এই কাছে। অর্থাৎ বলতে গেলে বর্তমানে আমার যেখানে, অর্থাৎ আমার লাভবার্ড ছিল প্রায় কত জোড়া, মানে বলতে গেলে কিন্তু আমি যদি এখন হিসাব করি ওই আগের হিসাব অনুযায়ী, যে আমার পাখি ছিল প্রায় কত, লাভবার্ড এক জোড়া, কোকাটেল এক জোড়া, 2 4 6 7 8 9 10 11টা পাখি ছিল। সরি 11 না, 12 13 14টা পাখি ছিল, ঠিক আছে। তারপর আবার সেলও করছি, প্রায় 19টা 20টা পাখি ছিল। এর মধ্যে সেল করার দেওয়ার পর প্রায় 14টা পাখি ছিল। সেখান থেকে কিন্তু লাভবার্ড নেই। আচ্ছা ভালো কথা, লাভবার্ড নেই কেন এটা অনেকে জিজ্ঞেস করছিলেন। লাভবার্ড হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং লাভবার্ডের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যার কারণে আমি যার কাছ থেকে কিনছি তার কাছ থেকে ফেরত দিয়ে আসি। এবং এই যে কোকাটেলটা অসুস্থ হওয়ার পর মারা গেছে, এটার প্রেক্ষাপট আমি আপনাদের বলি। যার কাছ থেকে আমি পাখিটা কিনি সে হয়তো আমাকে একটা বিভ্রান্তের মধ্যে ফালাইছে। কারণ 2টা পাখি দিছে, প্রথমত ফিমেল পাখি অসুস্থ হয়েছে বুঝলাম আমার কারণে হইলো। এই 1 মাস আমার কাছে যেহেতু ছিল ধরলাম আমার কারণে অসুস্থ ছিল। বাট যদি আপনি চিন্তা করেন শুরু থেকে যে এটা কিভাবে হয়েছে, পাখি আনার পর থেকে প্রচুর পরিমাণ অসুস্থ ছিল, জিম দিয়েছিল। লাস্ট 1 মাস আনার পর থেকে ও জিম দিয়ে থাকে। ও মোটামুটি একটা অ্যাক্টিভ দেখালে, ও ওরকম ভাবে অ্যাক্টিভ দেখে না। আমি অনেক ধরনের ওষুধ খাওয়াইছি, যেটা আমার লিভার টনিক ওষুধটা খাওয়ানো বাকি ছিল। বাট লিভার টনিক সম্পর্কে যারা জানেন যে লিভার খাওয়ারও কিন্তু রিস্ক, যদি একটু 19 থেকে 20 হয়, যদি না হয় লিভার প্রবলেম, তাহলে কিন্তু ও অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাই রিস্ক নিয়ে আমি লিভার টনিকের ওষুধটা খাওয়াইনি। আর ও মোটামুটি অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ, এখন অ্যাক্টিভ আছে। বাট 2টা কিন্তু ফিমেল দিয়েছে, ঠিক আছে। এবার আমি নিশ্চিত হয়েছি এটা তো ফিমেলের, আগেরটা ফিমেল ছিল। আমি ভাবছিলাম এটা হয়তো মেল হবে, বাট না, এটা ফিমেল। যাই হোক, মাথা পুরা হ্যাং হয়ে গেছে কথা বলতে বলতে। আসলে কি বলবো, আমার কষ্ট লাগতেছে একদিক থেকে। আমরা এতগুলো পাখি, লাভবার্ড ছিল, লাভবার্ড চলে গেছে, কোকাটেল ছিল, কোকাটেলও চলে গেছে, একজন আবার আসছে যদিও, ঠিক আছে। আর কি বলবো, কিছু বলার ভাষা নেই আমার আর। ব্যাপার না, সবারই আপস এন্ড ডাউন যায়। ইনশাল্লাহ আমারও আবার আসবে, আমারও এই পাখির ঘর আবার সেটা ভর্তি থাকবে পাখি দিয়ে, ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ নাম আমি বলতেছি। তো একটু ওয়েট করুন আপনারা, আপনাদের ভাইয়ের পাখির ঘর আবারও ভরে যাবে পাখি দিয়ে। আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকবেন। এন্ড আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি জানি এটা ভালো লাগার কথাই না, কারণ খুব কষ্টের বিষয় আসলে। আমার পাখিটা হঠাৎ আমাদের ছেড়ে চলে যায়, আসলে কি বলবো, কিছু বলার ভাষা নেই। আমি সকালবেলা এক্সাম দিয়েছিলাম, ওই দিনের কাহিনী যদি একটু খুলে বলি, আমি এক্সাম ছিলাম সকালবেলা, বাংলা সেকেন্ড পেপার এক্সাম। আমি পড়তেছিলাম, আমি পড়তে পড়তে আমি একবার আসছে দেখি যে ওখানে দুষ্টামি করতেছে দুজন মিলে, তো মারপিট করতেছে বলে আমি একটু ভয় দেখাইছি। জাস্ট বসছি 10 সেকেন্ড হবে এরকম, এর মধ্যে দেখি একজন শুয়ে পড়ছে। আমি কি হলো, শুয়ে পড়ছে, এসে দেখি সাথে সাথে যে ও নেই। আর এটাই, আর কি বলবো, বলারও নেই। আর যেহেতু নতুন মেম্বার আসছে, ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে, সবল থাকে, আমাদের সাথে সুন্দরভাবে থাকতে পারে, এটাই কামনা। এই তো। আর ওর বিষয়টা তো বুঝতেই পারছেন, এনারাও চলে যাবে। আমাদের সেট আপ গিয়ে মনে করেন দাঁড়াবে হচ্ছে 2টা 4টা, বলতে গেলে কিন্তু 5টা পাখি নিয়ে দাঁড়াবে। অর্থাৎ আপনাদের রাফিদ ভাইয়ের যেখানে 14-15 পাখি ছিল, সেই জায়গায় কিন্তু এখন 4টা পাখি থাকবে। ব্যাপার না, আমাদের আবারও পাখি হবে, আমাদের পাখি দিয়ে ভরপুর থাকবে বারান্দায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আরেকটা কথা, আমাদের কিন্তু 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই জন্য আমি অনেক অনেক হ্যাপি। সো সাবস্ক্রাইব করতে থাকেন। এখন কিন্তু প্রায় ভিডিও আপলোড দেওয়ার পর আরো বাড়তেছে, আমার এখন অব্দি 1300 সাবস্ক্রাইবার, 1300 প্লাস আছে। সো আপনাদের ভালোবাসায় অনেক হ্যাপি হয়েছি আমি। তার সাবস্ক্রাইব করতে থাকেন, ইনশাল্লাহ আমরা সুন্দর সুন্দর ভিডিও দিতে থাকবো আপনাদের জন্য। সো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।